Yeah, first time happened in Italy. Subhanallah, Alhamdulillah, it's Italy. আমরা টিভি ছেড়ে দিলে কইলাম না তোমারে তাকে কইলাম না টিভি ছেড়ে দিই লাইট দে বাড়ি বাড়ি দিচ্ছে আমার কাছে লাইট দে বন্ধ করে কোনদিকে জানি মসজিদে এমন মসজিদে বান্দা নামে বাড়ি অনেক দূরে আমার শোনা যেতেছে না আমার টেলিভিশন ছাড়ছে টেলিভিশনে সারা দিত লাইভ আছে আঙ্গ